ভয়াবহ বন্যার কবলে ব্রাজিলের উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা ভারী বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় কমপক্ষে ৩ জন নিহত হয়েছে। ক্ষয়ক্ষতি এড়াতে এরই মধ্যে দেশটির বাহিয়া ও মিনাস রাজ্যের অন্তত ৫০টি শহরে জারি করা হয়েছে জরুরি অবস্থা। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবেই কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাত হচ্ছে। ভেঙে পড়েছে বেশ কিছু ঘরবাড়ি, তলিয়ে গেছে বহু রাস্তাঘাট। এতে ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। এছাড়াও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েক হাজার পরিবারের। বিভিন্ন স্বেচ্ছাসেবী ও ফায়ার সার্ভিসের উদ্যোগে চলছে উদ্ধার অভিযান। দুর্যোগ কবলিত এলাকা পরিদর্শন করেছেন প্রেসিডেন্ট জেইর বলসোনারো।